এভরিওয়ান, নতুন একটি ব্লগ নিয়ে আবারও চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর হ্যাঁ, আজকের ব্লগটার ক্যাপশন দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন যে আজকের ব্লগটা কিসের ওপর তৈরি। আর অবশ্যই ব্লগটা আপনাদের বেশ ভালো লাগবে, আই হোপ। এবং অবশ্যই এই ব্লগটা পুরোটা দেখার পর আমাকে জানাতে একদমই ভুলবেন না যে আপনাদের আজকের ব্লগটা কেমন লাগলো। সো দেরি না করে চলুন দেখে নিই আজকের ব্লগ। বাইরে বের হওয়া হবে আর দোকানে চা খাওয়া হবে না, এটা তো হতেই পারে না, স্পেশালি টং ঘরে। আমি জানি যে আমার মতো অনেকেই আছেন যারা কিনা টং ঘরে দাঁড়িয়ে চা খেতে অনেক বেশি ভালোবাসেন, আর আমারও কিন্তু বেশ লাগে টং ঘরে দাঁড়িয়ে চা পান করতে। চায়ের সাথে চা হিসেবে যদি কোনো ভাজা পোড়া থাকে তাহলে কিন্তু মন্দ হয় না। অনেকেই আছে যারা কিনা ভাজা পোড়া খেতে চাইলেও, মানে ভাজা পোড়া জাতীয় খাবার পছন্দ হলেও ভাজা পোড়া খেতে পারে না গ্যাস্ট্রিকের প্রবলেম বলে। তারা কিন্তু চাইলে ঘরে তৈরি খাবারও খেতে পারে, যেমন ভাপা পিঠা, আমার প্রিয় একটি পিঠা। এবং দইয়ের কথা, সেটা তো তুলনাই নেই। আর আরেকটা জিনিস আছে, ইয়াস, দুধ চিতই। দুধ চিতই কিন্তু আমার বেশ পছন্দের। ঘরের তৈরি পিঠা আমার বেশ প্রিয়, তাই বলে যে বাইরের তৈরি পিঠা আমি খাই না তা কিন্তু না। বাইরের পিঠাও আমার বেশ ভালো লাগে, স্পেশালি যখন শীতের সময়, মানে এখনকার সময়। এই সময়টাতে প্রায় জায়গায় দেখা যায় পিঠার বিভিন্ন ধরনের দোকান বসে, অ্যান্ড পিঠার দোকানে দেখা যায় যে চিতই পিঠার সাথে বিভিন্ন রকম ভর্তা কিন্তু পাওয়া যায়। এখানে তেমন একটা ভর্তা নেই, তবে বিভিন্ন পিঠার কার্ট আছে যেখানে কিনা 10-15 পদের ভর্তা পাওয়া যায়। এখন আমরা দেখব ডিম চিতই কিভাবে বানায়। আসলে খুব বেশি যে কঠিন তাও কিন্তু না, খুব ইজি প্রসেসে এই পিঠা বানানো যায়। কিন্তু ইজি লাগবে তখনই যখন আপনি জানবেন যে কিভাবে চিতই পিঠা বানাতে হয়। তার মানে হচ্ছে, ডিম চিতই বানাতে হলে আগে আপনাকে জানতে হবে যে চিতই পিঠা পারফেক্টভাবে কিভাবে বানাতে হয়, তারপরেই ইজি প্রসেসে আপনি ডিম চিতই বানাতে পারবেন।
ফুচকা নাকি চটপটি, কোনটা বেশি ভালো লাগে? নাকি কোনোটাই ভালো লাগে না? নাকি আবার দুটোই ভালো লাগে? আমার কিন্তু ফুচকার চেয়ে চটপটি বেশ ভালো লাগে। তবে কোনো কোনো জায়গা আছে যে জায়গার ফুচকা আমার বেশ ভালো লাগে চটপটির থেকে। আসলে জায়গা ভ্যারি করে। আমার মনে হয় আপনাদেরও ফেভারিট প্লেস আছে এবং সেই প্লেসের ফুচকা কিংবা চটপটি আপনাদের বেশ প্রিয়। আমি জানি অটোমেটিক্যালি একটা প্রিয় জায়গার নাম কিন্তু মাথায় এসেই পড়েছে। সো মনের মধ্যে না রেখে আমাদের সাথে শেয়ার করে ফেলুন কমেন্টের মাধ্যমে যে কোন জায়গার ফুচকা কিংবা চটপটি আপনার বেশ ভালো লাগে। ফুচকা চটপটির কথা বলতে বলতে একটা কথা মনে পড়ল এবং সেই কথাটি হচ্ছে বাসায় ঢুকে দেখি একটা স্পেশাল গিফট এবং এই স্পেশাল গিফটটা হচ্ছে স্পেশাল একটা মশলা। আসলে একটা না, দুইটা মশলা। একটা হচ্ছে স্পেশাল সেলিনাস গরম মশলা এবং আরেকটি হচ্ছে স্পেশাল সেলিনাস চটপটি মশলা, এবং দুইটা মশলা সম্পর্কে অনেক বেশি রিভিউ পেয়েছি। আমার ননদ তো প্রায়ই বলে যে চটপটি মশলা দিয়ে বানানো চটপটি জাস্ট অসাধারণ এবং গরম মশলা দিয়ে তৈরি খাবার সেটাও জাস্ট অসাম, এবং আমি অবশ্যই এটার রিভিউ আপনাদেরকে জানাবো। আমার কিন্তু স্ট্রিট ফুড বেশ ভালো লাগে, তাই বলে যে বাসার তৈরি খাবার আমি পছন্দ করি না তা কিন্তু একদমই নয়। আমি স্ট্রিট ফুড যেমন পছন্দ করি, বাসার তৈরি খাবারও কিন্তু ঠিক তেমনই পছন্দ করি। সো এবার আপনি জানান যে আপনার কোন ধরনের খাবার সবচেয়ে বেশি ভালো লাগে, স্ট্রিট ফুড নাকি বাসার তৈরি, নাকি দুই ধরনের খাবারই আপনার বেশি ভালো লাগে? সো জানিয়ে দিন কমেন্ট বক্সে, এবং তার সাথে সাথে অবশ্যই জানাতে ভুলবেন না যে আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে। আর তার সাথে সাথে অবশ্যই আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সাবস্ক্রাইব করার সাথে সাথে বেল আইকনে অবশ্যই ক্লিক করতে একদমই ভুলবেন না। ওকে, যাই হোক, অতিরিক্ত অবশ্যই বলছি। আর লাস্টে যে কথা বলতে চাই সেইটা হচ্ছে, এখন করোনার সময় এবং শীতকালে করোনাটা একটু বেশি বাড়ছেও। সো নিজেকে নিজের জায়গা থেকে অবশ্যই সতর্ক রাখতে হবে, মাস্ক ব্যবহার করতে হবে এবং অবশ্যই সামাজিক দূরত্বটা একটু বুঝিয়ে রাখতে হবে। সো আজকের মতো ভালো থাকুন, সুস্থ থাকুন, আজকের মতো বিদায়।